আসসালামু আলাইকুম। ফুড সাপ্লিমেন্ট বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ফুড সাপ্লিমেন্ট বিডি যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আর আমরা আজকে কথা বলবো নেচার বাউন্ডারির ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক উইথ ভিটামিন D3। এটা খুবই ভালো একটা ফুড সাপ্লিমেন্ট, যেটা নেচার বাউন্ডারি অনেক বড় একটা ব্র্যান্ডের। এটা আপনার হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। দেখা যায় আমাদের মা বাবা এবং খালা, যে বয়স্ক যারা আছেন, সবারই দেখা যায় যে হাড্ডিগুটির একটা ব্যথা থাকে ক্যালসিয়ামের অভাবে, ঠিক আছে। এবং এই ক্যালসিয়ামের অভাবে এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক উইথ ভিটামিন D3 এটার মধ্যে আছে। এটা শক্তিশালী, এই তিনটা জিনিসের সমন্বয়ে এটাকে শক্তিশালী করা হয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন D3, যেটা একসাথে কাজ করে আপনার শরীরের গুরুত্বপূর্ণ ফাংশনগুলোকে সমর্থন করার জন্য। এটা সবচেয়ে বড় উপকারিতা যেগুলো আছে, উপকারিতা পয়েন্টগুলো আমি শেয়ার করব। এটার সবচেয়ে প্রথম এবং প্রধান উপকারী দিক হলো এটা হাড় এবং দাঁতের শক্তিশালী করে। ক্যালসিয়াম আপনার হাড় ও দাঁতের যে গঠন আছে, গঠনকে মজবুত রাখে, এবং ম্যাগনেসিয়াম তো হলো শোষণে সাহায্য করে। ওকে, ক্যালসিয়াম আপনার হাড় ও দাঁতকে গঠন করতে মজবুত রাখে এবং ম্যাগনেসিয়াম তা শোষণে সাহায্য করে, ঠিক আছে। এটা এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কাজ যেটা। আর সঠিক সব পেশির, আমাদের যে মাংসপেশিগুলো আছে, ঠিক আছে, এই মাংসপেশিগুলোর জন্য এটা খুব ভালো কাজ করে। ম্যাগনেসিয়াম আপনার পেশি যেটা আছে, এই পেশি ও নার্ভের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে, ইমিউনিটি সাপোর্ট করে, ঠিক আছে। জিঙ্ক যেটা আছে এটার সাথে, এটা ইমিউন সিস্টেম ডেভেলপমেন্ট করার জন্য খুব ভালো কাজ করে এবং খুব শক্তিশালী করে, ইমিউন সিস্টেমকে আপনার শক্তিশালী করে, যেটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রধানত বাড়ায়। আর ভিটামিন D3 যেটা আছে, ভিটামিন D3 হলো ক্যালসিয়াম, ভিটামিন D3 যেহেতু এটার সাথে আছে, ভিটামিন D3 সাধারণত ক্যালসিয়ামকে সঠিকভাবে শোষণ করতে সাহায্য করে, ফলে আপনার হাড় ও পেশি থাকে সবসময় সুস্থ ও শক্তিশালী। হাড়ের ভঙ্গুরতা প্রতিরোধ করে এটার সবচেয়ে বড় আরেকটা পজিটিভ দিক হলো হাড়ের ভঙ্গুরতা প্রতিরোধ করে। বয়স বাড়ার সাথে সাথে দেখা যায় যে আমাদের হাড়গুলা দুর্বল হয়ে যায় এবং ভঙ্গুর প্রতিরোধ করে। এবং সাপ্লিমেন্টের সবচেয়ে এই সাপ্লিমেন্টটা এই কাজগুলোর জন্য সবচেয়ে ভালো কাজ করে। আর এটা ব্যবহারের পদ্ধতি মূলত সেটা হলো প্রতিদিন 1টা বা 2টা করে ট্যাবলেট, ডাক্তার যেভাবে বলে। অনেক সময় এটা ডাক্তাররাও আমাদেরকে এটা রেফার করে, বড় বড় ডাক্তাররা, এবং সবাই খায়। এটা হলো ফুড সাপ্লিমেন্ট। আর হলো যে প্রাপ্তবয়স্ক যারা আছে সবাই প্রতিদিন 1টা করে এটা নেয়। আর ডাক্তাররা যদি কাউকে বলে তখন সে 2টা করে নিতে পারে। আর এখানে কিন্তু এটা যে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এবং এটা সম্পর্কে আসলে বলার কিছু নাই, তারপরে যারা নতুন তাদেরকে দেখাই দেই। এটা আসলে এই যে কোথা থেকে ইউএসএ থেকে, এই যে ইউএসএর কোন ল্যাবের থেকে, এই যে কোথা থেকে, এই যে মেড ইন ইউএসএ, ঠিক আছে। এবং ইউএসএতে কোনো প্রোডাক্ট, নর্মাল কোনো প্রোডাক্ট তো সাধারণত বাজারজাত করা হয় না, ওটাকে ওরা খুব ভালোভাবে রিসার্চ করেই দেন ওটা করা। এবং ফুড সাপ্লিমেন্ট ইউএসএতে খুব ভালো রেগুলার ইউজ করে, যারা বাইরে থেকে আসেন সবাই জানেন, এবং ডাক্তাররাও এই সাপ্লিমেন্টগুলো রেফার করে। সো যারাই অর্ডার করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। বাই নাওতে ক্লিক করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ফুড সাপ্লিমেন্টই ইনশাল্লাহ আমরা দিতে পারবো, চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।